নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে 23/7/2023 পশ্চিমবঙ্গের আবহাওয়া সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হলাম। বঙ্গোপসাগরে যে নিম্নচাপ ফর্ম করেছিল সেই নিম্নচাপ হচ্ছে অলরেডি উড়িষ্যা উপকূল হয়ে ছত্তিশগড়ের দিকে বয়ে গেছে, আপনারা জানেন। কিন্তু বঙ্গোপসাগরে আবার একটি নিম্নচাপ ফর্ম করছে, দেখতে পাচ্ছেন একদম উড়িষ্যা উপকূলের গায়ে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে আবার একটি নিম্নচাপ ফর্ম করতে চলেছে এবং সেই নিম্নচাপটা আগামীকাল নিম্নচাপে পরিণত হবে, একদম উপকূলের কাছাকাছি চলে এসেছে। এটা উড়িষ্যা উপকূলের কাছে অবস্থান করছে। এর প্রভাব কিন্তু পশ্চিমবঙ্গে বেশি পড়বে না। আর নিম্নচাপ অক্ষরেখাও দেখুন আরও দক্ষিণ দিকে সরে গেছে, এই মানে একদম গুজরাট মহারাষ্ট্র হয়ে ছত্তিশগড় হয়ে একদম অন্ধ্রপ্রদেশ পর্যন্ত বিস্তৃত রয়েছে, অন্ধ্র উড়িষ্যার সীমান্তবর্তী অঞ্চল বরাবর বিস্তৃত রয়েছে। তবে আগামী দিনে অর্থাৎ আগামীকাল নিম্নচাপটা এর প্রভাবে এই সমস্ত অঞ্চলে ব্যাপক বৃষ্টি চলবে, এখনও চলছে। কিন্তু পশ্চিমবঙ্গের এই নিম্নচাপে যেটা আবার নিম্নচাপটা ফর্ম করতে চলছে সেটাও কিন্তু পশ্চিমবঙ্গে এর প্রভাব পড়বে না, এরকমই আভাস রয়েছে, আবহাওয়াবিদরা তাই বলেছেন। তবে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা বাড়তে পারে, কারণ নিম্নচাপ অক্ষরেখা সেটা পশ্চিমবঙ্গের দিকে সরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আসুন আবহাওয়াবিদরা কী বলছেন দেখে নিই বিস্তারিত কী রয়েছে। আবহাওয়াবিদরা যেটা বলছেন, সেটা হচ্ছে সরাসরি প্রভাব পড়বে না দক্ষিণবঙ্গে, সবে সক্রিয় হতে পারে মৌসুমি বায়ু, এর জন্য দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের বাড়ার সম্ভাবনা রয়েছে। এবং আজকেও দিনভর মেঘলা থাকবে আকাশ, হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 32°C, সর্বনিম্ন 27°C। এবং সোমবার বা তারপরে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে নিম্নচাপ তৈরি হওয়ার যে সম্ভাবনা রয়েছে তার প্রভাবে কিছুটা বৃষ্টি হতে পারে। তবে মৌসুমি অক্ষরেখা পশ্চিমবঙ্গের মৌসুমি বৃষ্টির প্রভাব থাকবে। পশ্চিম মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে অবস্থান করছে এই ঘূর্ণাবর্ত, যা আগামী সোমবার এটা নিম্নচাপে পরিণত হবে এবং বাংলার বর্ষা কার্যত প্রভাব নেই। এই সোমবার থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত আরও কমতে পারে বলে জানানো হচ্ছে এবং সোম মঙ্গলবার উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমানের হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার তাপমাত্রার বিশেষ বদল নেই, তবে ভোগান্তি বাড়াতে পারে আর্দ্রতাজনিত অস্বস্তি। উত্তরবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পংয়ে ভারী বৃষ্টি হতে পারে, দুদিন সেখানে একই পরিস্থিতি থাকবে। এছাড়া আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, মালদায় আগামী 24 ঘন্টায় হালকা বৃষ্টি হতে পারে। তো যাই হোক, এই আবহাওয়া সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করলাম, আর আপডেট পেলে অবশ্যই শেয়ার করবো। সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।